নমস্কার বন্ধুরা, আজকে আমার একটা রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। বন্ধুরা, তোমরা যদি ভালো লেগে থাকে এই রেসিপিটা, তাহলে তোমরা আমার শেয়ার করো। আমার এই রান্নাঘরে আমি আজকে খিচুড়ি করব, মাংস দিয়ে খিচুড়ি, চিকেন দিয়ে। সেটা তোমরা দেখে যদি ভালো লাগে তোমরা আমার রান্নাঘরে শেয়ার করো। হ্যাঁ, আজকে একটু আমি চাল, গোবিন্দভোগ আতপ চাল আর মুসুর ডাল দিয়ে একটু খিচুড়ি বানাবো। প্রথমে আমি চাল আর ডালটা একটু ভালো করে ধুয়ে একটু ভিজতে দিচ্ছি। তারপরে একটু মাংসটা কষিয়ে নেবো। একদম চালটা আর ডালটা একটু ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে নেব। ভিজিয়ে এই 15-20 মিনিট একটু ভিজবে। ভেজার পরে ভালো করে ধুয়ে নিয়ে এটা একটু ভিজতে দেবো। তারপরে আমি এই যে চিকেনটা একটু ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, এটাতে একটুখানি হলুদ নুন মাখাবো। একটু হলুদ, এই 1 চামচ হলুদ আর একটু নুন, লবণ, হ্যাঁ এই মাখালাম। মাখিয়ে নিয়ে এবার কড়াতে একটু শালিমার সর্ষের তেল এবার দেব। শালিমার সর্ষের তেল একটু কড়াতে দেব। এবার একটু শালিমার সর্ষের তেল দিয়ে কড়াটা একটু গরম হয়ে গেলে একটু তেল দিয়ে, সামান্য এই 2-3 চামচ তেল দিয়ে, 2-3 চামচ তেল দিলাম। তেল দিয়ে এইখানে আমার একটু পেঁয়াজ কুচোনো আছে, পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো আর একটু আদা বাটা, রসুন বাটা, হ্যাঁ জিরে গুঁড়ো, একটু সানরাইসের গরম মশলা গুঁড়ো, সানরাইসের লাল লঙ্কা গুঁড়ো সব আছে। আমি প্রথম তেলটা গরম হয়ে গেলেই আমি একটু পেঁয়াজটা ভাজবো। তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজটা ভাজবো। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি টমেটো কুচোটা দেব। একটু লাল করে ভাজা হয়ে গেলে আমি টমেটো কুচোটা দিব। এর মধ্যে একটু টমেটো কুচোটা আমি দিয়ে দিলাম। এটা ভালো করে কষিয়ে নিয়ে আমি একটু রসুন বাটা, একটু আর 2-3 চামচ রসুন বাটা, 2-3 চামচ আদা বাটা, একটু হলুদ গুঁড়ো, এই 1 চামচ মতো হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, 1 চামচ মতো জিরে গুঁড়ো, একটু লাল লঙ্কা, সানরাইসের লাল লঙ্কা গুঁড়ো, দিলাম। দিয়ে এটা বেশ করে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে এটা ভালো করে কষিয়ে নিতে হবে।
কষিয়ে নিয়ে মাংসটা জল ঝরানো চিকেনটা, যেটা নুন হলুদ মাখিয়ে আমি রেখেছিলাম, সেইটা এর মধ্যে দিয়ে খানিকক্ষণ কষাতে হবে। খানিকক্ষণ কষাতে হবে। খানিকক্ষণ এটা কষিয়ে নিতে হবে। হ্যাঁ, আমার এই মাংস কষানো আমার প্রায় শেষ হয়ে গেছে। এবার আমি এটা অন্য উনুনে নামিয়ে রেখে এবার খিচুড়িটা আমি চাপাবো। হ্যাঁ, এতে আমি একটু শালিমার সর্ষের তেল দিয়ে বেশ খানিকটা তেল দিতে হবে। দিয়ে একটু তেজপাতা দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, দু তিনটে শুকনো লঙ্কা দিলাম। এবার একটু গোটা জিরে দেবো। দিয়ে বেশ করে নাড়বো। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি যে চাল আর ডালটা যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। ভেজানো চাল ডালটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম। দিয়ে এবার আমি বেশ করে চাল ডালটা নাড়বো। তার মধ্যে আমি একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, একটু আদা বাটা, একটু টমেটো কুচো দিয়ে লঙ্কাটা দিয়ে একটু সানরাইজের লাল লঙ্কা গুঁড়ো দিয়ে আমি বেশ করে চাল আর ডালটাকে কষিয়ে নেব। এর মধ্যে আমি এই ছোট গ্লাসের 2 গ্লাস জল আমি দিয়ে দিলাম। 2 গ্লাস জল, 3 গ্লাস জল দিচ্ছি। 3 গ্লাস জল না দিলে এটা ভালো করে ফুটবে না। হ্যাঁ, তারপরে আপনাদের একটু নাড়াতে হবে, তা নাহলে নিচেটায় আটকে যাবে। একটু সামনে দাঁড়িয়ে এটা কষতে হবে, নাড়াতে হবে। এর মধ্যে আমি দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা কুচো।
খিচুড়িটা হতে একটু সময় লাগবে, একটু ফুটে উঠুক, একটু ফুটে উঠুক। একটু ফুটলে আপনারা এরকম একটু নাড়াবেন, নাড়ালে নিচেটা ধরে যেতে পারে। 15 মিনিট এই ফুটতে দিয়ে খিচুড়িটা প্রায় হয়ে এসছে। এবার আমি চিকেনটা মিশিয়ে দেব, চিকেনটা এর সঙ্গে মিশিয়ে দেব। চিকেনটা মিশিয়ে দিয়ে আরেকটু জল দিয়ে, চিকেনটা মিশিয়ে আরেকটু জল দিয়ে, আর 15 মিনিট ফোটাতে হবে, আর 15 মিনিট ফোটাতে হবে। আমি আরও প্রায় 1 গ্লাস জল দিচ্ছি, দিয়ে একটু ফোটাতে হবে। তার মধ্যে চিকেনে আমার নুন দেওয়াই ছিল, তা সত্ত্বেও আমি খিচুড়িতে একটু নুন দিলাম। চিকেনে নুন দেওয়া ছিল, খিচুড়িতে প্রথমে তো একটু নুন দিয়েছি, আবার একটু নুন দিলাম। একটু ফুটুক, আর 15 মিনিট ফোটাতে হবে। আর 15 মিনিট ফুটিয়ে একটু ফুটুক, একটু চাপা দিয়ে ফোটাতে হবে। একটু চাপা দিলাম, দিয়ে একটু 15 মিনিট ফুটে গেলে খিচুড়িটা আর 5 মিনিট ফোটাতে হলো, মোটামুটি হয়েই গেছে। এবার এর মধ্যে আমি একটা বাটিতে একটু সর্ষের তেল, 2 চামচ শালিমার সর্ষের তেল নিয়ে, আর এর মধ্যে এই 2 চামচ মতো ঘি, 2 চামচ ঘি, তার মধ্যে একটু গোটা গরম মশলা গুঁড়ো করা আছে আমার, গোটা গরম মশলা, একটু জিরে গুঁড়ো, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে এটা ভালো করে গরম করে নিয়ে ভালো করে এটা গরম করতে হবে। বেশ ভালো গরম হয়ে গেলে ফুটে গেলে হ্যাঁ, এইটা আমি খিচুড়িতে এটা গরম হয়ে গেছে, দেখছেন এর মধ্যে দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, ভালোই গরম হয়ে গেছে। এই গরম জিনিসটা, ঘি আর এই তেলের, এটা আমি খিচুড়ির মাঝখানে বসিয়ে দিলাম। খিচুড়ির মাঝখানে দিলাম, দিয়ে এটা বেশ করে নেড়ে দিলাম। রান্না শেষ হয়ে গেল আমার। আমি এবার, আপনারা যদি একটু মিষ্টি পছন্দ করেন তাহলে একটু মিষ্টি দিতে পারেন। হ্যাঁ, এবার আমি একটা পাত্রে খিচুড়ি আপনাদের দেখাবো কেমন হয়েছে।
এটা খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু হবে।